হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি খুব কম উপকরণ দিয়ে একদম ইউনিক একটা বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি অনেক বেশি কুড়মুড়ে হয়, তাই খেতে অনেক বেশি ভালো লাগে আর খুব কম সময়ে তৈরি হয়ে যায়। চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। একটা মিক্সিং বলে আমি 1.5 কাপ ময়দা নিয়ে নিচ্ছি, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। ময়দার পরিবর্তে আটাও নেওয়া যাবে। এবার আমি কালি জিরা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এবার অল্প অল্প পানি দিয়ে শক্ত একটা ডো তৈরি করে নেব। এবার হাতের মধ্যে অল্প একটু তেল মেখে পরিষ্কার একটা কাপড় দিয়ে ঢেকে রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। এখানে আমি ভিতরের পুরের জন্য একটা আলু আর একটা চিকেন সিদ্ধ করে নিই। চিকেনটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার আমি আলুটাকে গ্রেট করে নিয়েছি, চিকেনটাকে ওইভাবে ছোটো ছোটো করে ছেড়ে নিয়েছি। 2 টেবিল চামচ মতো টমেটো কুচি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এবার হাফ কাপ পরিমাণ গাজর কুচি দিয়ে দিয়েছি, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। হাফ টেবিল চামচ করে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। এবার ভালো করে মিক্স করে নেব। এবার আমি ডোটাকে একটু মতে নেব, এরপর 2 ভাগে ভাগ করে নিচ্ছি। আমরা এখানে বড় সাইজের 2টা রুটি বানাবো। প্রথমে আমি একটা রুটি বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কাজটা কীভাবে করছি। রুটিটা তেমন পাতলা হবে না, একটু মোটা রাখতে হবে। এবার আমি আরেকটা রুটি বানিয়ে নেব। 2টা রুটি বানানো হয়ে গেলে এবার একটু নর্মাল পানি রুটির সাইডে এভাবে লাগিয়ে নেব। আগে থেকে বানিয়ে রাখা পুরটাকে এভাবে রুটির মাঝখানে সুন্দর করে বিছিয়ে দেব। এবার এর উপর থেকে আরেকটা রুটি দিয়ে এভাবে চেপে দেব। এবার আমি ছুরির সাহায্যে এভাবে রাউন্ড সাইডটাকে কেটে নেব। দেখতেই পাচ্ছেন আমি কাজটা কীভাবে করছি। এবার ছুরির উল্টা পাশ দিয়ে রুটির ঠিক মাঝখানে এভাবে চেপে দেব। অবশ্যই কাজটা কীভাবে করছি দেখে বুঝতে হবে। এবার আমি রোলের মতো পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের সাইজ মতো কেটে নেবেন। কেটে নেওয়ার পর কেটে রাখা একটা টুকরো হাতে নিয়ে ঠিক এভাবে মাঝখান থেকে বাঁশ দিয়ে যে কোনো একটা স্টিকের সাহায্যে মাঝখান থেকে এভাবে চেপে দিতে হবে, তাহলে সুন্দর একটা শেপ চলে আসবে। আপনারা চাইলে ওই অবস্থাও রাখতে পারেন, আর আমার মতো এভাবে পেঁচিয়ে দিলে আরেকটা ডিজাইন হয়ে যায়। আমি সবগুলো এভাবে পেঁচিয়ে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে মাঝখান থেকে চেপে এই ডিজাইনেও রাখতে পারেন। আর ভাজার সময় এই ভিতরের পুরগুলো একটু বের হবে না। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে। এবার আমি ভেজে নিচ্ছি। চুলায় একটা প্যান দিয়ে তাতে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেলটা হালকা গরম হয়ে এলে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে ভেজে নিয়েছি। একদম সিম্পলভাবে যদি খুব সুন্দর নাস্তার আইটেম করতে চান তাহলে এই নাস্তাটা রাখতে পারেন। আর এটা খেতে কতটা কুড়মুড়ো হয় আপনাদের সাথে শেয়ার করছি। আওয়াজ শুনলেই বুঝতে পারবেন কতটা কুড়মুড়ো হয়েছে। বিকেলের চায়ের সাথে চটপট তৈরি করে নিতে পারেন এই নাস্তাটি। আর খুব কম উপকরণ দিয়ে তৈরি করা যায় এই নাস্তাটি। আজকের এই সহজ রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানাতে বলবেন না। আর এমন মজার মজার রেসিপি হওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আল্লাহ হাফেজ।